মাচ মাই ডিয়ার স্টুডেন্টস, তোমরা যে যেখান থেকে আমার সাথে কানেক্টেড হয়েছে সকলকে, আজকের এই কি বলে আমাদের এই রাইটিং অফ প্রোটোকল সেশনে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং সবাইকে সুস্বাগতম। আমরা আজকে এবং আগামীকাল এই 2 দিনের মধ্যে আমরা একটা মোটামুটি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব তোমাদেরকে, যে হাউ টু রাইট দ্য প্রোটোকল। বিকজ দি রাইটিং অফ প্রোটোকল ইজ হাফ ওয়ে অফ দি থিসিস টু বি ডান। এটা একটা খুবই প্রচলিত প্রবাদ। ইফ ইউ ক্যান রাইট দি প্রোটোকল কারেক্টলি, দ্যাট মিনস ইউ হ্যাভ অলরেডি হাফ ওয়ে টু ইউর রিসার্চ অ্যাক্টিভিটি অর হাফ ওয়ে টু ইউর থিসিস অ্যাক্টিভিটি। বাট ইফ ইউ মেক মিস্টেক ওভার দ্য প্রোটোকল, দেন ইউ উইল বি ইন দি টোটাল ডিজাস্টার অ্যান্ড টোটাল মেস। ইউ উইল নট বি এবল টু কমপ্লিট ইউর থিসিস অর ডিসার্টেশন ইন রাইট ডাইরেকশন। That's why you always emphasize over the writing of the protocol. If you need, take time. Don't make hurry. If you need, you take 10 more days, 15 more days, 2 more weeks, but make it perfect. Because once you will make a perfect protocol, that is 50% done of your thesis work. So we objective take mathay rekhe amra tahole shuru kori ajker ei writing of protocol er ajker prothom din ta. রিসার্চ মানে হাউ টু গো অ্যাবাউট। ওকে, সো ফার্স্ট অফ অল লেট আস সি হোয়াট ইজ অ্যাকচুয়ালি দ্য রিসার্চ। এটাকে বলছে রিসার্চ একটা প্রবলেম সলভিং অ্যাক্টিভিটি। আমি একটা প্রবলেমকে আইডেন্টিফাই করবো আমার প্রফেশনাল লাইফে অথবা ইন এনি এরিয়া অফ আওয়ার লাইফ, এবং সেই প্রবলেমটাকে সলভ করতে হবে ইন এ সাইন্টিফিক ওয়ে, সিস্টেমেটিক ওয়ে and ethical way. That is actually the research activity. Problem to ashte hobe tomar professional area theke. As a doctor in our professional area, so many problem you will find, and you can pick up one particular problem, and now you will think about the problem, you will try to solve the problem, you will do something to solve the problem. The problem that you have picked up, that problem must be solved by yourself. How you will solve it, you should do something, and the something that you will do, that must be scientific, that must be in a systematic way, and that must be in ethical way. So by satisfying these 3 preconditions, if you can solve a particular problem, particularly the professional problem, intellectual problem, academic problem, that is actually the research activity. Now what is actually the problem? Because research starts with the problem. You have to pick up a problem. You have to identify a problem. And this problem has got a mathematical definition, and that is the expectation minus reality. What is your expectation and what is your reality? If there is a big gap between this expectation and reality, you are in a problem. And you will take it as a problem. Very simple example. Suppose you have prescribed some drugs to your patient. What is your expectation? Patient will cure. Patient will come up with happy mind, happy laughing face to you in next day. Patient will be cured. That is your expectation. But if you see patient is not improving, patient is not going to be cured, rather patient is day by day going in worse direction, then your reality is zero. Because your expectation is to get the patient cured, but patient is not going to cure, rather it is going to in worse direction. So your reality is zero, and there is a big gap between expectation and reality. So it's a problem. So you can pick up this issue for your research activity. Another example I can give you, say, for example, nowadays, there are high prevalence of MI in younger age, around the age 20, 25, 30. There are high prevalence of MI, massive MI. People are dying out of MI at the age of 20 years or 25 years or 30 years, like this. Is it a problem? Yes, it's a problem. Because my expectation is not to die out of MI at the age of 30 years. That is not my expectation. My expectation is to maintain a life
at least 70, 80, 90, 100 years. But if you die at the age of 30 years out of MI, that's a big problem because there is a big gap between expectation and reality. So this is a problem. You as a doctor can pick up this problem, right? So this is the way how you will identify the problem, pick up the problem. You see, infant mortality rate is very high in our country. Is it my expectation as a doctor, as a social element? No. What is my expectation? My expectation is infant mortality rate of our country will be close to zero. But the reality is totally different. So there is a big gap between expectation and reality. That can also be a problem. You can pick up this problem to make it issue for your research activity. So this is the way how to pick up the problem, how to identify the problem, right? So this problem identification or topic selection is the most important primary objective that you people should keep in mind when you go for the research activity or go for the thesis activity. First of all, you have to identify a problem. You have to identify a topic over which you will do the thesis. Now, what is the source of this research problem? The source is everyday life, day-to-day experience, practical issue in hospital and community that I have already talked about, giving some examples. Past research, somebody has done some research over some particular issue in past and they have published it, but they have given a controversy result, conflicting result. No unanimous consensus over a particular issue among the scientists, among the researcher. It's a very debatable issue. That could be a source of problem, source of title selection. Brainstorming and intuition, that is again source of research problem. Criteria of a good research problem. Tumi kunta ke bhalo problem hisabe pick up korbo. Kun jinishta ke bhalo topic hisabe tumi pick up korbo. Controversial issue, troubling area. Jekhane controversy ache, trouble ache, conflict ache, no consensus. Ei somosto area gulo pick up korbo. Gaps in knowledge base, je somosto issue te knowledge base এর মধ্যে অনেক gap আছে, অনেক কিছু আমরা জানি না, অনেক কিছু বুঝি না, এরকম ইস্যুগুলোকে আমি পিক আপ করব। এরিয়া অফ ইনকনসিস্টেন্সি এন্ড কনফ্লিক্ট, হয়তো অনেকে রিসার্চ করছে এরিয়াতে কিন্তু এক একজন এক এক কথা বলেছে, নো কন মানে নো কি বলে কনসিস্টেন্সি, রাদার দ্যার ইজ ইনকনসিস্টেন্সি এন্ড কনফ্লিক্ট। দি ইস্যু দ্যাট নিডস বেটার আন্ডারস্ট্যান্ডিং, এমন একটা ইস্যু যে ইস্যুটাকে আরো ভালো করে আমরা বুঝতে চাই, যতটুকু নলেজ এই পর্যন্ত ভাসমান ওইটুকু নলেজ দিয়ে টোটাল আইডিয়াটা আমি পাচ্ছি না, সো আই নিড টু হ্যাভ এ বেটার আন্ডারস্ট্যান্ডিং, এমন একটা ইস্যু তুমি পিক আপ করতে পারো। আই নিড টু ফাইন্ড এ বেস্ট পসিবল সলিউশন কোন একটা ইস্যু, কোন একটা যেমন ধরো COVID-19, আই নো আই লাইক টু নো দ্য বেটার আন্ডারস্ট্যান্ডিং অ্যাবাউট দ্য COVID-19 প্যাথোফিজিওলজি, এখনো তেমন কিছু জানি না, সুতরাং এটা একটা ইস্যু হতে পারে। উই নিড টু ফাইন্ড এ বেটার সলিউশন, বেস্ট পসিবল সলিউশন ফর COVID-19, উইচ ইজ স্টিল ইন দ্য ডোমেইন অফ দ্য রিসার্চ অ্যাক্টিভিটি। হোয়াট আর দ্য থিংস ইউ হ্যাভ টু কনসিডার বিফোর জাম্পিং টু সিলেক্ট দ্য প্রবলেম, সিলেক্ট দ্য টপিক? ইউ শুড অ্যাভয়েড দ্য ওভার ডান ইস্যু, যে ইস্যুগুলো অনেক হয়েছে, পৃথিবীতে অনেক লোকে করেছে, মোটামুটি একই রকম ফাইন্ডিং সবাই বলতেছে, সবার মধ্যে মোটামুটি একটা কনসেন্সাস হয়ে গেছে, এই ধরনের ইস্যুগুলোকে অ্যাভয়েড করাটাই ভালো। রিসার্চ ম্যাটেরিয়াল উইদিন রিচ, তুমি এমন একটা টপিক সিলেক্ট করবা যে টপিকের উপর কাজ করতে গেলে যে সমস্ত ম্যাটেরিয়াল লাগবে, যে সমস্ত লজিস্টিক্স লাগবে, সেগুলো উইদিন ইউর রিচ, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। মানে তুমি যে করতে পারবা কিনা, ফিজিবল কিনা এটা দেখতে হবে। অ্যাডিকুয়েটলি ট্রেইনড অ্যান্ড ইকুইপ, তুমি কি ওই কাজটি করার জন্য অ্যাডিকুয়েটলি ট্রেইন, অ্যাডিকুয়েটলি ইকুইপড, এসব চিন্তা করতে হবে। শুড বি ফিজিবল, করার মতো হইতে হবে, ফ্রম ফিনান্সিয়াল পয়েন্ট অফ ভিউ, ফ্রম টেকনোলজিক্যাল পয়েন্ট অফ ভিউ, ফ্রম লজিস্টিক
point of view. And it must be within the affordable budget. তোমার বাজেটের মধ্যে হইতে হবে। যেমন আজকে একটা মেয়ে আমার কাছে এসেছিল, সে হিস্টোপ্যাথোলজির উপর একটা ইমিউনোলজিক্যাল টেস্ট করবে। এখন সে 100 স্যাম্পল নিয়ে বসে আছে। একটা ইমিউনোলজিক্যাল টেস্ট করতে গেলে লাগে তোমার 10,000 টাকা। তো 100টা করতে কত টাকা তার লাগবে খবর আছে? পারবে সেটা করতে উইদাউট এনি ফিনান্সিয়াল সাপোর্ট ফ্রম মানে সাম আদার পার্টি? নো। সো ইউ শুড থিঙ্ক অ্যাবাউট দিস ক্রাইটেরিয়া অফ এ গুড রিসার্চ প্রবলেম। ভালো একটা রিসার্চ প্রবলেমের ক্রাইটেরিয়া কি? ভেরি ইম্পর্টেন্ট অ্যান্ড ভেরি রেশনাল। ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট অ্যান্ড রেশনাল কিভাবে যাচাই করবে? কোন কোন ইন্ডিকেটর দিয়ে আমি বলবো এটা ইম্পর্টেন্ট এটা রেশনাল? ইন্ডিকেটর গুলো হলো ইটস এ সিরিয়াস প্রবলেম লাইক COVID-19, এটা সিরিয়াস প্রবলেম, সুতরাং এটা একটা গুড রিসার্চ প্রবলেম। অ্যান্ড ইট মাইট হ্যাভ এ ওয়াইডার অ্যাপ্লিকেশন। এই রিসার্চটা করার পরে তুমি যে ফান্ডিংসটা বলবে সেই ফান্ডিংসটা একটা ওয়াইডার অ্যাপ্লিকেশন থাকবে। কারেন্ট অ্যান্ড নিয়ার ফিউচার অ্যাপ্লিকেবিলিটি, তুমি যে ফান্ডিংসটা অ্যাডভান্স করবে হোপফুলি দ্যাট ফান্ডিংস মাইট হ্যাভ কারেন্ট অর নিয়ার ফিউচার অ্যাপ্লিকেবিলিটি অ্যান্ড ইট মাস্ট বি কস্ট ইফেক্টিভ টাইমলি অ্যান্ড রেলিভেন্ট। ইট মাস্ট বি ফিজিবল ফ্রম ইকোনমিক পয়েন্ট অফ ভিউ, ফ্রম লজিস্টিক পয়েন্ট অফ ভিউ অ্যান্ড ফ্রম সাবজেক্ট অ্যাভেলেবিলিটি পয়েন্ট অফ ভিউ। তুমি একটা এমন একটা সাবজেক্ট সিলেক্ট করো যে সাবজেক্টগুলো সচরাচর পাওয়া যায় না। যেমন ধরো ডাউন সিনড্রোমের তুমি একটা কাজ করে রিসার্চ করতে চাচ্ছ, এগুলো কি সচরাচর পাওয়া যায়? ডিটোনি ফ্যাঙ্কোনি সিনড্রোমের উপর কাজ করতে চাচ্ছ, এগুলো কি সচরাচর পাওয়া যায়? সুতরাং সাবজেক্ট অ্যাবিলিটি দ্যাট ইজ অলসো এ কম্পোনেন্ট অফ ফিজিবিলিটি। ওকে, এক্সপার্টাইজ লজিস্টিক এটসেট্রা এটসেট্রা ইথিক্যালি মাস্ট বি অ্যাকসেপ্টেবল অ্যান্ড টু সাম এক্সটেন্ট নিউ অ্যান্ড ইউনিক, সাম কাইন্ড অফ নভেলনেস ইজ দিয়ার। এমন একটা ইস্যু পিক আপ করবা যার মধ্যে কিছুটা নভেলনেস আছে, কিছুটা নিউ, কিছুটা ইউনিক, সামথিং নিউ কনসেপ্ট, কিছুটা হলেও নিউ, এমন একটা ইস্যুকে তুমি পিক আপ করো। ওভারডান, ওয়েল কনসেপ্ট, সবাই এটা জানে, এটা আমরা সবাই জানি, এটা ওয়েল প্র্যাকটিস ফর লং টাইম, এমন কোনো ইস্যু নিয়ে না করাটাই ভালো। এরপরে নলেজ বিল্ডিং অ্যাবাউট দ্য রিসার্চ প্রবলেম। একটা প্রবলেম সিলেক্ট করে ফেলেছ, ধরো না একটা ইস্যু তোমাকে, একটা প্রবলেম দিলাম তোমার সামনে, সে প্রবলেমটা হলো যে রিস্ক ফ্যাক্টরস অফ এমআই ইন ইয়াঙ্গার এজ। এটাকে আমি একটা প্রবলেম হিসেবে ধরলাম, এমআই ইন ইয়াঙ্গার এজ, 20 বছর বয়সে এমআই হয়, 25 বছর বয়সে এমআই হয়, কেন এমআই হবে 50-এর পরে, 60-এর পরে, 60-এর পরে, 70-এর পরে, 80-এর পরে, কিন্তু 25 ইয়ার্স এমআই কেন? এটা একটা বিগ প্রবলেম, মেডিকেল প্রবলেম, সোশ্যাল প্রবলেম। ধরে নাও আমি এই প্রবলেমের উপর রিসার্চ করার চিন্তা ভাবনা করলাম, আমি আমার ইস্যুটা হলো এমআই ইন ইয়াঙ্গার এজ গ্রুপ, এটা আমার ইস্যু, এটার উপর আমি একটা রিসার্চ করি। ব্রড এরিয়া, গ্রস এরিয়া অফ মাই রিসার্চ ইন্টারেস্ট এমআই ইন ইয়াঙ্গার এজ। হোয়াট ডু মিন বাই ইয়াঙ্গার এজ? তোমাকে ডিফাইন করতে হবে। সাপোজ আমি বললাম টু মাই মানে রিসার্চ কনসেপ্ট ইয়াঙ্গার এজ ইজ এজ লেস দেন 30 ইয়ার্স। এই যে আমি আমার রিসার্চে, আমার থিসিসে, আমার ডিসার্টেশন, আমি যে ইয়াঙ্গার এজের একটা আইডিয়া থ্রু করলাম, এটাকে বলা হয় অপারেশনাল ডেফিনেশন। সো ইউ মাস্ট গিভ এন অপারেশনাল ডেফিনেশন অফ ইউর কনসেপ্ট, একাডেমিক কনসেপ্ট, রিসার্চ কনসেপ্ট, সো দ্যাট দ্যাট কনসেপ্ট ওয়ার্ক ইন প্র্যাকটিক্যাল সিচুয়েশন। ইফ ইউ ডোন্ট গিভ দ্য অপারেশনাল ডেফিনেশন, দ্য কনসেপ্ট উইল নট ওয়ার্ক। তুমি শুধু জানতে চেয়েছো যে আই উইল ওয়ার্ক ওভার দ্য আর্লি অনসেট এমআই, ইয়াং অনসেট এমআই, ইয়াং এমআই ইন ইয়াঙ্গার এজ, বাট ইফ ইউ ডোন্ট গিভ দ্য ডেফিনেশন অফ ইয়াঙ্গার এজ, নোবডি উইল বি এবল টু পিক আপ এ পেশেন্ট অফ ইয়াঙ্গার এজ এমআই। সো ইউ মাস্ট গিভ দ্য ডেফিনেশন দ্যাট দিস ইজ দ্য ইয়াঙ্গার এজ, সো দ্যাট ইজ অপারেশনাল ডেফিনেশন। টু গিভ দিস অপারেশনাল ডেফিনেশন সামটাইমস উই টেক দ্য হেল্প অফ রেফারেন্স, সামবডি এলস প্রবাবলি সামবডি এলস প্রবাবলি প্রবাবলি হ্যাজ ডান দিস ওয়ার্ক অ্যান্ড দে হ্যাভ মানে ডিফাইন্ড দি ইয়াঙ্গার এজ 30 ইয়ার্স
or less than 30 years. That you can use by giving the reference. But the question is, even if there is no reference, even then, you people, as a researcher, can make an operational definition without any reference. But that definition must have a logic. Depending on a logic, you have academic logic, of course, you will make a definition of your younger age. And that will be accepted by everybody. And if you do your research work over this definition, in future, somebody else will pick up your definition of younger age as a reference. So message is, you should give the operational definition, but not necessarily always you look for the reference for operational definition. No, no need. You as a scientist, with your background knowledge, with your academic basis, you can generate an operational definition. And you can advance with this operational definition. Okay. So knowledge building about the problem. That means, age ami ekta issue nilam. Je, am I in younger age? Ami kas korbo. এবার আমাকে এই ব্যাপারে কিছু জানতে হবে, একটু শিখতে হবে, নলেজ বিল্ড আপ করতে হবে। নলেজ বিল্ড আপ কথার অর্থ হলো এই যে আমি যে ইস্যুটা নিয়ে কাজ করতে যাচ্ছি, এই ইস্যুটার ব্যাপারে আমাকে জানতে হবে এ পর্যন্ত পৃথিবীতে কোন দেশে কোন রিসার্চার কি রিসার্চ করেছে, কিভাবে করেছে এবং তারা কি পেয়েছে, এই নলেজটা তোমাকে জানতে হবে। মানে আমি যে ইস্যুটা নিয়ে কাজ করতে যাচ্ছি সেই ইস্যুর উপরে এ পর্যন্ত কতটুকু জানা গেছে, কতটা অজানা, যেটুকু জানা গেছে সেখানে কতটা ঐক্যমত, কতটা ডিসপুট, কতটা ইনকনসিস্টেন্সি, কতটা কনফ্লিক্ট, এই সমস্ত আইডিয়াগুলো তোমাকে এক্সপ্লোর করতে হবে। কোথা থেকে আমি নলেজ বিল্ড আপটা করবো, নলেজটা পাবো কোথায়? এজ এ ফ্রম প্রাইমারি লিটারেচার পাবলিশড বাই সামবডি এলস, কেউ হয়তো এর উপর কাজ করেছে বা একই রকমের কাছাকাছি কোনো আইডিয়া নিয়ে কাজ করেছে, ঠিক আছে, তারা হয়তো কিছু পেয়েছে, সেখান থেকে আমি এই নলেজ বিল্ড আপটা করতে পারি। সো ইউ গো ফর জার্নাল আর্টিকেল, থিসিস, ডিসার্টেশন, রিসার্চ রিপোর্ট, গভর্নমেন্ট রিপোর্ট, কর্পোরেট রিপোর্ট, কনফারেন্স প্রসিডিং, secondary literature, systematic review of article, non-systematic review article, meta-analysis, guideline, all these things you can pick up and go through for knowledge buildup. Experience survey, manusher sathe kotha bol, expert lokder sathe kotha bol, experience survey, focus group interview, char pasta, doshta barota expert lokder niye ekta alochona koro, নিউজপেপার, ম্যাগাজিন, কেস স্টাডি, এই সমস্ত সোর্স থেকে আমরা কি বলে নলেজ বিল্ড আপ করতে পারি ওভার দ্য ইস্যু, ওভার দ্য সাপোজ এম আই ইন ইয়াঙ্গার এজ। কেন করবো আমি নলেজ বিল্ড আপ করে, লাভটা কি, লাভটা কি আমার নলেজ বিল্ড আপ করে? লাভ হলো টু আন্ডারস্ট্যান্ড দ্য নেচার অফ দি প্রবলেম দ্যাট ইউ হ্যাভ পিকড আপ, ওকে, to understand the nature of the problem that you have picked up. What exists? What is already known? What is unknown? Where is lacking? Where is gaps? Where is conflict? Where is difficulty? এই সব জিনিসগুলো তোমাকে ভালো করে বুঝতে হবে। তাহলে কথাটা কি দাঁড়ালো, মানে আনআনসার্ড এরিয়াটা কোনগুলো, গ্রে এরিয়া কোথায়, এবং এই টোটাল নলেজ তোমার যদি থাকে, দেন ইউ ক্যান মেক এ নিউ লুক ওভার দ্য প্রবলেম, নতুন ভাবে তুমি জিনিসটাকে দেখতে পারো যদি ব্যাকগ্রাউন্ড নলেজটা তোমার থাকে। অ্যান্ড ইউ ক্যান রিফ্রেজ ইউর প্রবলেম, ইউ ক্যান জেনারেট ইউর আইডিয়া, হ্যাঁ, এই কাজের একটা অথরিটি তুমি অর্জন করো। এখন প্রশ্ন দাঁড়াইলো, এইটুকু নলেজ দিয়ে
আমরা কিন্তু অনেকগুলো কাজ করতে পারি। আই ক্যান সেটেল ডাউন দ্য পপুলেশন ওভার হুইচ আই উইল প্ল্যান টু ডু দ্য ওয়ার্ক। 100টা মানুষ যে কাজ করেছে তারা কি করেছে, কাদেরকে নিয়ে কাজ করেছে, এই সমস্ত কথাবার্তা যখন তুমি জেনে যাবা, তখন তুমি কিন্তু তোমার কি বলে স্টাডি পপুলেশন কারা হবে এটাকে তুমি সেটেল করতে পারবে, এই নলেজটা তোমার অর্জন হবে। তুমি কোন ধরনের স্টাডি ডিজাইনে যাবা একটা আইডিয়া জেনারেট করতে পারবে, তুমি কিরকম স্যাম্পল সাইজ নিয়ে কাজ করবে একটা আইডিয়া তুমি জেনারেট করতে পারবে, এবং তোমার স্যাম্পলিং টেকনিক কি হবে, কোন ধরনের স্ট্যাটিস্টিক্স তুমি ব্যবহার করবা, কোন ধরনের ভ্যারিয়েবল নিয়ে তুমি কাজ করবা, এই এই জিনিসগুলো সম্পর্কে একটা আইডিয়া তোমার মাথায় চলে আসবে। এন্ড এই আইডিয়া থেকে তুমি তোমার রিসার্চ কোশ্চেন ডেভেলপ করতে পারবে, তোমার হাইপোথিসিস ডেভেলপ করতে পারবে, তোমার অবজেক্টিভ ডেভেলপ করতে পারবে। এই যে জিনিসগুলো এটা একটা থিসিসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমার টাইটেল কি হবে, তোমার স্টাডি সাবজেক্টস কারা হবে, ডিজাইন কি হবে, স্যাম্পল সাইজ কি হবে, স্যাম্পলিং টেকনিক কি হবে, কোন স্ট্যাটিস্টিক্স ইউজ করবা, তোমার আউটকাম ভেরিয়েবল কি হবে, তারপরে তোমার রিসার্চ কোশ্চেন কি হবে, হাইপোথিসিসটা কি হবে, অবজেক্টিভ কি হবে, এইসব তুমি কোনো দিন ফর্মুলেট করতে পারবে না যদি না তুমি তোমার এই ইস্যুর উপরে ব্যাপক নলেজ অর্জন না করো। এই জন্য বলা হয় যে নলেজ বিল্ডিং ওভার দ্য ইস্যু ইজ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তুমি আগে এরিয়া সিলেক্ট করো, তারপরে তুমি টাইটেল সিলেক্ট করো, তারপরে ওই টাইটেলের উপরে আর্টিকেল সার্চ করো, গুগল স্কলারে সার্চ দাও, দেখবা শত শত আর্টিকেল তোমার সামনে চলে আসবে, এক্সাক্টলি একই রকম আর্টিকেল অথবা কাছাকাছি রকমের আর্টিকেল চলে আসবে। এগুলো সব ডাউনলোড করো, এগুলো সব পড়ো, পড়তে পড়তে একটা নলেজ বেস ডেভেলপ, আর সেই নলেজ বেস থেকে তুমি তোমার প্রোটোকলের জন্য এই সমস্ত জিনিসগুলোকে সেটেল করে ফেলো, রিসার্চ কোশ্চেনটা সেটেল করো, হাইপোথিসিস সেটেল, তারপরে তোমার অবজেক্টিভ সেটেল করো, তারপরে সাবজেক্টস করা হবে এগুলো সেটেল ডাউন করো, এই সমস্ত কাজ। সো নাও কাম টু দ্য রিসার্চ কোশ্চেন, হোয়াট ইজ অ্যাকচুয়ালি দ্য রিসার্চ কোশ্চেন? রিসার্চ কোশ্চেন ইজ দ্য কোয়েরি, ইজ দ্য কোশ্চেন দ্যাট উইল কাম টু দ্য মাইন্ড অফ দ্য রিসার্চার হোয়েন ইউ পিপুল উইল থিঙ্ক ওভার দ্য ইস্যু, ওভার দ্য রিসার্চ প্রবলেম। তুমি যে প্রবলেমটাকে আইডেন্টিফাই করলা, ধরো এম আই ইন ইয়াঙ্গার এজ, এটা নিয়ে আমি চিন্তা করছি, এটা নিয়ে আমি ভাবছি, এগুলো নিয়ে ভাবলে পরে তোমার মাথায় অসংখ্য প্রশ্ন চলে আসবে, এবং এটা নিয়ে পড়াশোনা করলে পরে আরো বেশি বেশি প্রশ্ন তোমার মাথায় আসবে। যত নলেজ গেইন করবে তত নানা রকমের প্রশ্ন তোমার মাথায় উঁকি দিবে। কোনো প্রশ্ন যদি তোমার মাথায় না আসে, আমি নিশ্চিত বলে দিব তোমাকে যে তুমি এই ব্যাপারে কোনো লেখাপড়াই করো। মূর্খ লোকের মনে কোনো প্রশ্ন থাকে না, মনে রাখবো যত প্রশ্ন সব জ্ঞানী লোকের মাথায়। সুতরাং মাথায় কোনো প্রশ্ন আসতেছে না তার মানে তুমি একটা মূর্খ লোক, মানে তুমি এই ব্যাপারে কোনো নলেজ গ্যাদার করো না। যদি পড়তে থাকো, নলেজ গ্যাদার করো, ইউ উইল গেট এ লট অফ কোশ্চেন। তো কিভাবে এই কোশ্চেনটা মাথায় আসে? বাই ক্রিটিক্যাল অ্যানালাইসিস অফ দি রিসার্চ প্রবলেম, বাই ইভালুয়েটিং দ্য বায়োলজি অ্যান্ড ফিজিওলজি অফ দি রিসার্চ প্রবলেম, বাই কি বলে ক্রিটিক্যাল ইভালুয়েশন অফ দি ইপিডেমিওলজি অফ দি রিসার্চ প্রবলেম। মানে প্রবলেম বলতে আমি তুমি যে ইস্যুটা ঠিক করেছো, সে ফর এক্সাম্পল মানে এম আই ইন ইয়াঙ্গার এজ, এটি আমার রিসার্চ প্রবলেম, এটি আমার রিসার্চ ইস্যু। তো এটা সম্পর্কে ব্যাপক পড়াশোনা করো, তার বায়োলজি বুঝো, অ্যানাটমি বুঝো, ফিজিওলজি বুঝো, তারপরে ইপিডেমিওলজি বোঝার চেষ্টা করো, কন্ট্রাডিকশনস অফ দি প্রিভিয়াস রিসার্চ, ফল্টস অফ দি প্রিভিয়াস রিসার্চ, এগুলো থেকে তোমার মাথায় প্রশ্নটা আসবে। একটা ভালো রিসার্চ কোশ্চেনের ক্রাইটেরিয়া কি কি, এগুলো খুবই থিওরিটিক্যাল কথা, এগুলো আমি অত বেশি মানে ডিটেলসে চাচ্ছি না। ইট মাস্ট বি ফিজিবল, ইন্টারেস্টিং, ইথিক্যাল, রিলেভেন্ট টু দ্য প্রেজেন্ট নলেজ অ্যান্ড পলিসি, নভেল, সামথিং নভেল, কিছুটা নূতন, নিউ, স্ট্রেঞ্জ, এরকম। তারপরে কত রকমের রিসার্চ কোশ্চেন থাকতে পারে, নানা রকমের রিসার্চ কোশ্চেন, হোয়াট দিয়ে হতে পারে, যে হোয়াট আর দ্য রিস্ক ফ্যাক্টরস অফ এম আই, হোয়ার দিয়ে। মূর্খ লোকের মনে কোনো প্রশ্ন থাকে না, করলে পরে আরো বেশি বেশি প্রশ্ন তোমার মাথায় আসবে, যত নলেজ গেইন করবে তত নানা রকমের প্রশ্ন তোমার মাথায় উঁকি দিবে। কোনো প্রশ্ন যদি তোমার মাথায় না আসে, আমি নিশ্চিত বলে দিব তোমাকে যে তুমি এই ব্যাপারে কোনো লেখাপড়াই করো না।
মূর্খ লোকের মনে কোনো প্রশ্ন থাকে না, মনে রাখবো যত প্রশ্ন সব জ্ঞানী লোকের মাথায়। সুতরাং মাথায় কোনো প্রশ্ন আসতেছে না তার মানে তুমি একটা মূর্খ লোক, মানে তুমি এই ব্যাপারে কোনো নলেজ গ্যাদার করো না। যদি পড়তে থাকো, নলেজ গ্যাদার করো, ইউ উইল গেট এ লট অফ কোশ্চেন। তো কিভাবে এই কোশ্চেনটা মাথায় আসে? বাই ক্রিটিক্যাল অ্যানালাইসিস অফ দি রিসার্চ প্রবলেম, বাই ইভালুয়েটিং দ্য বায়োলজি অ্যান্ড ফিজিওলজি অফ দি রিসার্চ প্রবলেম, বাই কি বলে ক্রিটিক্যাল ইভালুয়েশন অফ দি ইপিডেমিওলজি অফ দি রিসার্চ প্রবলেম। মানে প্রবলেম বলতে আমি তুমি যে ইস্যুটা ঠিক করেছো, সে ফর এক্সাম্পল মানে এম আই ইন ইয়াঙ্গার এজ, এটি আমার রিসার্চ প্রবলেম, এটি আমার রিসার্চ ইস্যু। তো এটা সম্পর্কে ব্যাপক পড়াশোনা করো, তার বায়োলজি বুঝো, অ্যানাটমি বুঝো, ফিজিওলজি বুঝো, তারপরে ইপিডেমিওলজি বোঝার চেষ্টা করো, কন্ট্রাডিকশনস অফ দি প্রিভিয়াস রিসার্চ, ফল্টস অফ দি প্রিভিয়াস রিসার্চ, এগুলো থেকে তোমার মাথায় প্রশ্নটা আসবে। একটা ভালো রিসার্চ কোশ্চেনের ক্রাইটেরিয়া কি কি, এগুলো খুবই থিওরিটিক্যাল কথা, এগুলো আমি অত বেশি মানে ডিটেলসে যাচ্ছি না। ইট মাস্ট বি ফিজিবল, ইন্টারেস্টিং, ইথিক্যাল, রিলেভেন্ট টু দ্য প্রেজেন্ট নলেজ অ্যান্ড পলিসি, নভেল, সামথিং নভেল, কিছুটা নূতন, নিউ, স্ট্রেঞ্জ, এরকম। তারপরে কত রকমের রিসার্চ কোশ্চেন থাকতে পারে, নানা রকমের রিসার্চ কোশ্চেন, হোয়াট দিয়ে হতে পারে, যে হোয়াট আর দ্য রিস্ক ফ্যাক্টর্স অফ এম আই, হোয়ার দিয়ে হতে পারে, হোয়ার ইজ দ্য ডিজিজ মোর কমন, হোয়েন দিয়ে হতে পারে, হোয়েন দি ইনসিডেন্স অফ ডিজিজ ইজ ভেরি হাই, হো দিয়ে হতে পারে, হো আর রেসপন্সিবল ফর মানে হো রেসপন্স টু পেনিসিলিন বেটার, হাউ দিয়ে হতে পারে, হাউ COVID-19 কজেস সাইটোকাইন স্টর্ম, হোয়াই দিয়ে হতে পারে, হোয়াই পিপলস লাইক টু টেক ব্রাইব, ঘোষ খাইতে মানুষ এত পছন্দ করে কেন, হোয়াই, এগুলো রিসার্চ কোশ্চেন, রাইট? নাও কাম টু দ্য হাইপোথিসিস, রিসার্চ হাইপোথিসিস, হোয়াট ইজ ইট? ইটস এ লজিক্যাল অ্যান্ড টেন্টেটিভ আনসার টু দ্য রিসার্চ কোশ্চেন। তুমি যেটা রিসার্চ কোশ্চেন জেনারেট করেছো, ধরো তোমার রিসার্চ ইস্যু হলো এম আই ইন ইয়াঙ্গার এজ, এটা তোমার ইস্যু, ওকে, চিন্তা করো ইস্যুটার উপরে, চিন্তা করতে করতে তোমার মাথায় প্রশ্ন আসবে, অনেক প্রশ্ন আসবে। একটা প্রশ্ন হইতে পারে যে ওকে লেট আস সি হোয়াট আর দ্য কজেস অফ এম আই ইন ইয়াঙ্গার এজ, আর্লি এজ, দ্যাটস এ গুড রিসার্চ কোশ্চেন। হতে পারে এরকম লেট আস সি হোয়াট আর দ্য ক্লিনিক্যাল প্রেজেন্টেশন অফ এম আই ইন ইয়াঙ্গার এজ, হতে পারে এরকম প্রশ্ন তোমার মাথায় চলে আসছে ওকে লেট আস সি হোয়াট আর দ্য মর্বিডিটি অ্যান্ড মর্টালিটি অফ দি এম আই ইন ইয়াঙ্গার এজ। দেখো কত প্রশ্ন মাথায় আসে, এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে, একটা ক্রিয়েটিভ আনসার দিতে হবে, একটা ইমাজিনেটিভ অ্যাজাম্পশন করতে হবে, এটাগুলো লজিক্যাল অ্যান্ড টেন্টেটিভ আনসার টু ইউর রিসার্চ কোশ্চেন। আরেক ভাষায় বলা যায় হাইপোথিসিস হল একটা অ্যাজাম্পশন অ্যাবাউট দি আনসার অফ ইউর রিসার্চ কোশ্চেন। কেউ কেউ বলে এইভাবে হাইপোথিসিস অ্যান্ড অ্যাজাম্পশন অ্যাবাউট দ্য রিলেশনশিপ বিটুইন টু অর মোর ভ্যারিয়েবল, দ্যাট ইজ অ্যাকচুয়ালি দ্য আনসার টু দ্য রিসার্চ কোশ্চেন। আমরা তো দুইটা তিনটা ভ্যারিয়েবলের মধ্যেকার সম্পর্কটা কি এটি তো জানতে চাই, এটি তো আমার রিসার্চ কোশ্চেন, আর সেই সম্পর্কের একটা আনুমানিক কথা বলা মানে অ্যাজাম্পশন অ্যাবাউট দি অ্যাসোসিয়েশন বিটুইন টু অর মোর ভ্যারিয়েবল অফ ইন্টারেস্ট ওভার হুইচ রিসার্চার ইজ ইন্টারেস্টেড। আমি খুব সহজ ভাষায় বলি হাইপোথিসিসটা হলো অ্যাজাম্পশন অ্যাবাউট দি আনসার অফ দি রিসার্চ কোশ্চেন, রিসার্চ কোশ্চেনের আনসারের উপর একটা অনুমান ভিত্তিক কথা বলা, অনুমান, তবে সেই অনুমানের পিছনে কি বলে একাডেমিক লজিক থাকতে হবে। যেমন ধরো আমি আমার ইস্যুটা ছিল এম আই ইন ইয়াঙ্গার এজ, আমার রিসার্চ কোশ্চেন হতে পারে এরকম যে হোয়াট আর দ্য কজেস অফ রিস্ক ফ্যাক্টরস অফ এম আই ইন ইয়াঙ্গার এজ, রিসার্চ কোশ্চেন। আমি এটার একটা আনুমানিক উত্তর দিতে পারি এভাবে ওবেসিটি, ডায়াবেটিস, হাইপারটেনশন, ডিসলিপিডেমিয়া, স্মোকিং, সেডেন্টারি লাইফ, ফাস্ট ফুড কনজামশন কজেস এম আই ইন ইয়াঙ্গার এজ, এই যে কথাটা বলে ফেললাম এটি আমার হাইপোথিসিস। তাহলে এইভাবে এরকম একটা হাইপোথিসিস দিয়ে দিবা, তাহলে রিসার্চ কোশ্চেন বুঝলে, ফিচার্স অফ হাইপোথিসিস এগুলো থিওরিটিক্যাল কথাবার্তা দরকার নাই। হ্যাঁ, আর কি বলে হাইপোথিসিসটা বোঝা গেল। এখন এই যে হাইপোথিসিসটা রিসার্চ কোশ্চেনটা বুঝাইলাম,
আবার হাইপোথিসিসও বুঝালাম। এখন আসো, এই হাইপোথিসিসটা আমরা দুইভাবে বলতে পারি। একটা হলো টু টেইল হাইপোথিসিস হতে পারে, আরেকটা হতে পারে ওয়ান টেইল হাইপোথিসিস। টু টেইল বা টু ওয়ে হাইপোথিসিস, আরেকটা হলো ওয়ান টেইল অর ওয়ান ওয়ে হাইপোথিসিস, দুইভাবে আমরা বলতে পারি। তো টু টেইল হাইপোথিসিস আর ওয়ান টেইল হাইপোথিসিস এর মধ্যে পার্থক্যটা কি? যেমন ধরো আমি যদি এইভাবে কথা বলি যে ওবেসিটি কজেস এমআই ইন ইয়াঙ্গার এজ, এটা কিন্তু একটা ওয়ান টেইল হাইপোথিসিস। আবার এরকমও বলতে পারি যে ওবেসিটি রিডিউসেস দ্য চান্স অফ এমআই ইন ইয়াঙ্গার এজ, এটাও একটা কিন্তু হাইপোথিসিস, ওয়ান টেইল হাইপোথিসিস। কিন্তু কথাটা এইভাবে যদি বলি, ওবেসিটি কি এমআই এর রিস্ক বাড়ায়, এটাও বললাম না। ওবেসিটি হলে এমআই এর রিস্ক কমে যায়, এটাও বললাম না, কোনোটাই বললাম না। আমি মাঝখান দিয়ে কথা বলতে পারি, সেটা বলতে পারি আমি যে ওবেসিটি ইজ অ্যাসোসিয়েটেড উইথ এমআই ইন ইয়াঙ্গার এজ। রিস্কটা কি বাড়ায় বললাম না, কমায় তাও বললাম না, এটাকে বলা হয় টু টেইল হাইপোথিসিস। ঠিক আছে, এটা ড্রাগের বেলায় তুমি এভাবে দিতে পারো হাইপোথিসিস যে নিউ ড্রাগ ইজ মোর ইফেক্টিভ দেন ওল্ড ড্রাগ, ওয়ান টেইল হাইপোথিসিস। আবার বলতে পারি নিউ ড্রাগ ইজ লেস ইফেক্টিভ দেন ওল্ড ড্রাগ, ওয়ান টেইল হাইপোথিসিস। আবার এটাও বলতে পারি ইফেক্ট অফ নিউ ড্রাগ ইজ ডিফারেন্ট ফ্রম দি ইফেক্ট অফ ওল্ড ড্রাগ, এটা হবে টু টেইল হাইপোথিসিস। তাহলে রিসার্চ প্রবলেম কি তোমাকে বুঝালাম, সেখান থেকে রিসার্চ কোশ্চেন জেনারেট করতে হবে। রিসার্চ কোশ্চেনটা কি বললাম, হাইপোথিসিসটা কি বললাম, কিভাবে হাইপোথিসিস স্টেটমেন্ট করতে পারি দুইভাবে, টু টেইল আর ওয়ান টেইল, সেটাও বললাম। এখন আসো, যখন আমরা হাইপোথিসিসকে বলবো তখন আমরা চেষ্টা করব আমার হাইপোথিসিসের মধ্যে স্টাডি সাবজেক্ট নামক জিনিসের গন্ধটা যেন থাকে, এক্সপোজার বা ট্রিটমেন্ট কি তার একটা সেন্স যেন থাকে, এবং আউটকাম কি তারও সেন্স যেন থাকে। যেমন আমি যদি বলি যে ওবেসিটি ইনক্রিজেস দ্য রিস্ক অফ এমআই ইন অ্যাডাল্ট মেল পার্সন, তাহলে আমার কিন্তু এক্সপোজার আমার বলা হয়ে গেছে, এক্সপোজার আমার ওবেসিটি, আউটকাম বলা হয়ে গেছে, আউটকাম আমার এমআই, সাবজেক্টস করা তাও বলে দিলাম অ্যাডাল্ট মেল পার্সন, এই তো। এইভাবে আমরা হাইপোথিসিস থেকে বলবো। এবার এই প্রশ্নটা তোমাদের সামনে দিলাম, যারা যারা আমার সাথে কানেক্টেড আছো কেউ একজন বলো তো দেখি, রিসার্চ কোশ্চেন এন্ড রিসার্চ হাইপোথিসিস এই দুইটার মধ্যে হুইচ ওয়ান ইজ মাস্ট ইন এ রিসার্চ সেক্টর? কিছু জানার চেষ্টা করো। তো তোমার মাথায় যদি কোনো প্রশ্ন না থাকে তুমি জানবাটা কি, তোমার তো জানার কোনো আগ্রহ জাগবে না। সুতরাং রিসার্চ কোশ্চেন ইজ এ মাস্ট, হাইপোথিসিস কোনো কোনো সময় থাকে, কোনো কোনো সময় থাকে না, তবে ডেসক্রিপটিভ টাইপ অফ রিসার্চ তুমি যদি করো সেখানে হাইপোথিসিসের দরকার নাই। অ্যানালাইটিক্যাল টাইপ অফ রিসার্চ যদি করি সেখানে আমরা হাইপোথিসিস দেওয়ার চেষ্টা করি, যদি হাইপোথিসিস দেওয়ার মতো জ্ঞান আমার মধ্যে থাকে। এমন কিছু রিসার্চ আছে যেগুলো খুবই নভেল, যেমন আমরা অনেক সময় আমরা এবার গত দুই বছরে কোভিড-19 নিয়ে কত রিসার্চ হয়েছে, হাজার হাজার রিসার্চ কোশ্চেনের এগেনস্টে রিসার্চ হয়েছে, কিন্তু এই কোশ্চেনের আনুমানিক উত্তর কি সেটাও পৃথিবীর কোন সায়েন্টিস্টের জানা ছিল না, কিন্তু তারা রিসার্চ কোশ্চেন নিয়ে আগাইছে, আগিয়ে কিছু কিছু তথ্য পেয়েছে, আর সেই তথ্যের উপর ডিপেন্ড করে পরবর্তীতে তারা কিন্তু আবার হাইপোথিসিস জেনারেট করে আবার নতুন করে রিসার্চ করেছে। সো হাইপোথিসিস মাস্ট না, বিশেষ করে ডেসক্রিপটিভ স্টাডিতে দরকার নাই, অ্যানালাইটিক্যাল স্টাডিতে হাইপোথিসিস দিতে হবে যদি হাইপোথিসিস দেওয়ার মতো
একাডেমিক যোগ্যতা তোমার থাকে। তবে একটা কথা বলে দিই, আমরা যে সমস্ত রিসার্চ করি, তোমরা যেগুলো করবা, এগুলো সব ওয়েল ডান রিসার্চ। অনেকে এই কাজগুলো করেছে দেশে বিদেশে, কিছু না কিছু তারা পেয়েছে, কিছুটা নলেজ বেস তোমার আছে, তুমি একেবারে ভ্যাকেন্ট না, একেবারে ব্ল্যাঙ্ক না। এমন কোন ইস্যু, এমন কোন রিসার্চ কোশ্চেন নিয়ে তুমি থিসিস করবা না যে ইস্যুটা একেবারে নতুন, পৃথিবী থেকে আমদানি হয়েছে মঙ্গল গ্রহ থেকে এই মাত্র, এবং এটা সম্পর্কে পৃথিবীর কেউ কিছু জানে না, কারোর পক্ষে কিছু অনুমান করাও সম্ভব নয়, এমন সব ইস্যু নিয়ে তোমরা তো রিসার্চ করবা না। সুতরাং তোমরা যেগুলো করবা সেগুলোর বেশিরভাগ ক্ষেত্রে হাইপোথিসিস থাকে, সুতরাং হাইপোথিসিস দিবা, রিসার্চ কোশ্চেনও দিবা, হাইপোথিসিসও দিবা। এবার আসো লাস্টে, রিসার্চ অবজেক্টিভ বলতে কি বুঝি সেটা একটু বলে দিই। পারপাস অফ দি রিসার্চটা কি? অবজেক্টিভ আমরা দুইভাবে বলি, বেসিক থিম অফ রিসার্চ অবজেক্টিভটা কি, মানে গোল টু অ্যাচিভ, তুমি কি গোল, কোন গোল অ্যাচিভ করতে চাও, নলেজ টু বি জেনারেটেড, তুমি কোন নলেজটা জেনারেট করতে চাও, অ্যান্ড ইট মাস্ট বি রিলেটেড টু দ্য রিসার্চ কোশ্চেন অ্যান্ড রিসার্চ হাইপোথিসিস। অলওয়েজ রিমেম্বার, তোমার রিসার্চ অবজেক্টিভ মাস্ট বি মানে ইন লাইন উইথ দ্য রিসার্চ কোশ্চেন অ্যান্ড রিসার্চ হাইপোথিসিস, অ্যান্ড দিস অবজেক্টিভ উইল মেক এ স্টিয়ারিং অফ ইউর রিসার্চ প্রসেস। গাড়ির যেমন স্টিয়ারিং দিয়ে তুমি ডিসাইড করবা গাড়ি নিয়ে বামে যাবা না ডানে যাবা, সোজা যাবা না বেঁকে যাবা, রিসার্চ অবজেক্টিভ তাই, ইট অ্যাক্টস এজ এ স্টিয়ারিং অফ দি রিসার্চ প্রসেস। রিসার্চ অবজেক্টিভ তোমাকে গাইড করে নিয়ে যাবে রিসার্চ অ্যাক্টিভিটি সুনির্দিষ্ট দিকে, অবজেক্টিভ ডাইরেকশনে তোমাকে পুশ করবে। সুতরাং অবজেক্টিভ ইজ এ মাস্ট, অ্যান্ড ইট ফোকাস অন দি এসেন্সিয়াল। হাউ টু এক্সপ্রেস দ্য রিসার্চ অবজেক্টিভ কিভাবে করতে পারি? ডিক্লারেটিভ ফর্ম অফ মানে এক্সপ্রেশন হতে পারে উইথ অ্যাকশন ভার্ব টু। অ্যাকশন ভার্ব টু দিয়ে আমরা রিসার্চ অবজেক্টিভ বলতে পারি ইন এ ডিক্লারেটিভ ফর্ম, যে টু ডিটারমাইন দ্য রিলেশন বিটুইন অমুক এন্ড অমুক, অথবা নন ডিক্লারেটিভ ফর্মে বলতে পারি উইদাউট দি ইউজ অফ অ্যাকশন ভার্ব টু, সেটা হবে ইভালুয়েশন অফ দি রিলেশনশিপ বিটুইন অমুক এন্ড অমুক, এইভাবে বলতে পারি। কত রকমের রিসার্চ অবজেক্টিভ আছে? সাধারণত আমরা দুই প্রকারের বলে থাকি, জেনারেল অবজেক্টিভ এন্ড স্পেসিফিক অবজেক্টিভ। জেনারেল অবজেক্টিভটা হলো ওভারঅল গোল অফ দি রিসার্চ, রিসার্চের ওভারঅল গোলটা কি, এটা তোমার জেনারেল অবজেক্টিভ। যেমন ধরো তোমাকে যে ইস্যুটা দিয়েছিলাম যে এম আই ইন ইয়াঙ্গার এজ, অপারেশনাল ডেফিনেশন দিয়েছিলাম ইয়াঙ্গার এজ এর এম আই লেস দেন 30 ইয়ার্স, রিসার্চ কোশ্চেন ছিল What are the causes of MI in younger age? Hypothesis chilo, suppose, obesity, diabetes, hypertension, dyslipidemia. Chakra madhi thako, obesity, diabetes, hypertension, dyslipidemia are the causes of MI in younger age. Dilam ami hypothesis. Then amar general objective ki? Ei research question, ei hypothesis niye ami agroshor hoi. Ami amar research se shuru kore dei. তাহলে আমার ওভারঅল গোলটা কি, আমি কি চাই? এক লাইনে বলতে হবে, দুই লাইনে বলতে হবে, আমার কি চাওয়া, এটি হলো তোমার জেনারেল অবজেক্টিভ। আর এই ক্ষেত্রে আমি বলবো এটা যে টু আইডেন্টিফাই দ্য রিস্ক ফ্যাক্টরস অফ এমআই ইন ইয়াঙ্গার এজ, এক লাইনে বলে দিলাম দিস ইজ মাই গোল, ওভারঅল গোল, আমি এটা চাই। এরপরে স্পেসিফিক অবজেক্টিভ মানে তুমি কি করবা, তোমার যারা স্টাডি সাবজেক্টস থাকবে তাদের কাছে গিয়ে তুমি কি কি কর্ম করবা, কি কি কাজ করবা টু গেট ইউর জেনারেল অবজেক্টিভ। ওই যে তুমি জেনারেল অবজেক্টিভে বলেছ যে আই ওয়ান্ট টু নো দ্য রিস্ক ফ্যাক্টরস অফ এমআইএন ইয়াঙ্গার এজ, এই যে এক লাইনের একটা জেনারেল অবজেক্টিভ, সেইটাতে রিচ করার জন্য তুমি তোমার স্টাডি সাবজেক্টদের কাছে গিয়ে কি করবা, কি করবা, দ্যাট ইজ গাইডেড বাই হাইপোথিসিস। তুমি হাইপোথিসিসে বলেছো ওবেসিটি, ডায়াবেটিস, হাইপারটেনশন, ডিসলিপিডেমিয়া কজেস এমআইএন ইয়াঙ্গার এজ। এবার তুমি তোমার স্টাডি সাবজেক্ট চুজ করো, কারা তোমার স্টাডি সাবজেক্টস হবে, যে সমস্ত পেশেন্টের এমআই হয়েছে এবং বয়স 30-এর নিচে, এরকম একটা পেশেন্টের কাছে গিয়ে তুমি কি করবে, তুমি তার ওবেসিটি আছে কিনা দেখবা, মানে হাইট ওয়েট মেজার করবা, বিএমআই ক্যালকুলেট করবা, তুমি তার ডায়াবেটিস আছে কিনা দেখবা, মানে ফাস্টিং ব্লাড সুগার করবা,
সে হাইপারটেনসিভ কিনা দেখবা, মানে তার ব্লাড প্রেশার মেজার করবো, তার ডিসপিটিমি আছে কিনা দেখবা, মানে তার ফাস্টিং লিপিড প্রোফাইল মেজার করবো। তাহলে এই যে দেখো, মেজারমেন্ট অব দি হাইট, মেজারমেন্ট অব দি বডি ওয়েট, মেজারমেন্ট অব দি ব্লাড প্রেশার, মেজারমেন্ট অব দি ফাস্টিং ব্লাড গ্লুকোজ, মেজারমেন্ট অব দি ফাস্টিং লিপিড প্রোফাইল, এই পাঁচটা কর্ম করলাম, পাঁচটি কাজ করলাম ওভার মাই স্টাডি সাবজেক্ট। এই প্রত্যেকটা কাজ হলো এক একটা স্পেসিফিক অবজেক্টিভ। জেনারেলি তুমি বলে ফেলেছ, ওকে আই ওয়ান্ট টু নো দ্য রিস্ক ফ্যাক্টরস অফ এম আই এনি ইয়াঙ্গার এজ, হাইপোথিসিসে তুমি কিন্তু কতগুলো আনুমানিক কথা বলেছিলে যে দিস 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 কুড বি দ্য কজ অফ এম আই এনি ইয়াঙ্গার এজ। এখন ওই হাইপোথিসিসের আলোকে তুমি তোমার স্পেসিফিক অবজেক্টিভ সাজাবা। সো দিস ইজ দ্য ডিফারেন্স বিটুইন জেনারেল অবজেক্টিভ অ্যান্ড স্পেসিফিক অবজেক্টিভ। ঠিক আছে, একটা স্পেসিফিক অবজেক্টিভ এর কি কি ক্রাইটেরিয়া থাকা উচিত, এটাকে বলতে স্মার্ট, ইট মাস্ট বি স্পেসিফিক, মানে সেম মেসেজ টু অল, একই মিনিং সবার কাছে যাবে, এমন ভাবে কথাটা সাজাবা, কথাটা এমন ভাবে বলবা যেন সবাই একই জিনিস বুঝে। অ্যান্ড ইট মাস্ট বি মেজারেবল, অ্যাকশনেবল মানে পসিবল টু ইমপ্লিমেন্ট, অ্যাচিভেবল মানে রিয়ালিস্টিক, আনরিয়ালিস্টিক কোনো অবজেক্টিভ দিবা না যেটা তুমি অর্জন করতে পারবো না, যেটা তুমি মেজার করতে পারবো না, এই ধরনের কথা বলার দরকার নেই। রিলায়েবল হইতে হবে এবং টাইম বাউন্ড হতে হবে। এই তো মোটামুটি গেল। এখন আসো তুমি টাইটেল সিলেকশন করে ফেলো। তাহলে প্রথমে তুমি একটা এরিয়া ঠিক করবা, কোন এরিয়া ধরে তুমি রিসার্চ করতে চাচ্ছ এটা ঠিক করবা আগে। নেক্সট যে কাজটি তুমি করবা সেটা হলো এই ইস্যুটা নিয়ে একটা মোটামুটি লেখাপড়া করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, রিভিউ অফ লিটারেচার যেটাকে আমরা বলি, যে ওই ইস্যুর উপরে তুমি যত লিটারেচার আছে ডাউনলোড করো, পড়ো, রিভিউ করো, নলেজ বেস ডেভেলপ করো, এ পর্যন্ত কতটুকু জানা গেছে, কতটুকু জানা যায় নাই, কোথায় কনফ্লিক্ট আছে, কোথায় ডিফেক্ট আছে, কোথায় ক্লাউডি এরিয়া, কোথায় গ্রে এরিয়া খুঁজে বের করো। সেই সমস্ত নলেজের উপর দাঁড়িয়ে তুমি তোমার থিসিসের জন্য, তোমার ডিসার্টেশনের জন্য একটা রিসার্চ কোশ্চেন ফর্মুলেট করো, একটা হাইপোথিসিস ফর্মুলেট করো, তুমি অবজেক্টিভ সেট আপ করো, এরপরে সুন্দর করে একটা টাইটেল দিয়ে দাও, রিসার্চ টাইটেল। ওকে, মনে রাখবা টাইটেলটা সবাই পড়ে, ফুল পেপারটা খুব কম মানুষই পড়ে। টাইটেল পড়ে যদি ইমপ্রেসড হয় তাহলে ভিতরে একটু ঢুকে, আর টাইটেলটা যদি ডিসগাস্টিং হয়, কনফিউজিং হয়, অ্যাম্বিগুয়াস হয়, ডিফিকাল্ট টু আন্ডারস্ট্যান্ডিং হয়, এটা আর কেউ পড়বে না। So it must be very clear. এই জন্য একটা ইংরেজি একটা কথা আছে না, যে ফার্স্ট ইম্প্রেশন ইজ এ স্ট্রং ইম্প্রেশন, প্রথম দর্শনে যাকে ভালো লাগে তাকে কিন্তু জীবনে আর ভোলা যায় না, এটা খুবই একটা সত্য কথা। সুতরাং প্রথম দর্শনের কে, দর্শনটা কে, টাইটেল। যেমন একটা মানুষের প্রথম দর্শনটা কি, তার ফেস, এটা যার ভাল লাগবে সেই ফেস কিন্তু আর মেমোরি থেকে কখনো যাবে না। কাজে টাইটেল ব্যাপারে বি সিরিয়াস, কেমন হইতে হবে টাইটেল, শর্ট, কমপ্লিট এবং খুবই স্পেসিফিক। হাবি যাবি আউলা জাউলা কথাবার্তা টাইটেলে থাকার কোনো মানে হয় না। প্রতিদিন যতগুলো থিসিস পরীক্ষা নিয়ে, সবগুলো থিসিসের মধ্যে আমার একটাই কাজ হয় যে রিডান্ডেন্ট কথাবার্তা কাইটা দাও, এটা হলো আমার কাজ, আমি এগুলো করি। যে এই হাবি যাবি কথা তুমি কেন লিখেছ, রিমেন ফোকাসড। টাইটেলের মধ্যে তিনটা জিনিস রাখার চেষ্টা করতে হয়, একটা হলো তোমার স্টাডি সাবজেক্টস করা, এটা রাখার চেষ্টা করতে হয়, তোমার এক্সপোজার ভেরিয়েবল কি, আউটকাম ভেরিয়েবল কি, এই তিনটা একদম বেসিক জিনিস টাইটেলে যেন ফোকাসড হয়। তুমি কাদের উপর কাজটা করবা এবং কার সাথে কার সম্পর্ক দেখাতে চাচ্ছ, ইট মাস্ট বি আনএম্বিগুয়াস এন্ড ইট মাস্ট ফোকাস অন দি রিসার্চ কোশ্চেন। রিসার্চ কোশ্চেনটাকে যেন ফোকাস করে তোমার টাইটেল। অনেক সময় অনেক পড়ি এক্সামিনার টাই পরীক্ষার টেবিলে বসে বলে কি, তোমার তো টাইটেল আর রিসার্চ কোশ্চেন এক হয়ে গেছে, অনেক এক্সামিনার আর ছাত্রদেরকে বলে। আমি তখন বলি তাতে আপনার কি সমস্যা হয়েছে আমাকে বুঝান, এক হইলে কি প্রবলেম, কারণ আমি তো যাহা আমার টাইটেল আমি যা বলতে চাই রিসার্চ কোশ্চেন আমি তাহাই বলতে চাই, তবে ল্যাঙ্গুয়েজটা একটু ডিফারেন্ট হবে, অ্যাপ্রোচটা ডিফারেন্ট হবে। তো এরকম বলি অনেক সময়, আজকেও
একটা থিসিস পরীক্ষার মধ্যে এরকম একজন এক্সটার্নালের সাথে আমি একটু বিতর্ক করলাম, আমি বললাম যে জেন্টাল বিতর্ক, এটা কোনো ইয়ে না, রাফ না। আমি বুঝিয়ে দিলাম যে না, এটা ছাত্রটা যে যা লিখেছে আমি মনে করি এটা ঠিক আছে, এই এই কারণে এটা ঠিক। তারপর আবার তারা ঠিকই এগ্রি করে যায়। তো যাই হোক, এন্ড ইট মাস্ট বি ভেরি ক্যাচি অ্যান্ড লাইভলি, সবচেয়ে ইম্পর্টেন্ট এটা, শুড নট বি টু লং, নট মোর দেন 15 ওয়ার্ডস, 15 ওয়ার্ডের বেশি যাওয়া উচিত না, কিপ ইট উইদিন 15 ওয়ার্ডস, অ্যান্ড শুড ইনক্লুড দ্য ভেরিয়েবল অ্যান্ড পপুলেশন, যেটা আমি একটু আগে তোমাকে বলছি। আমার ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল কি, এটা যেন টাইটেলে ফোকাসড হয়, আমার ডিপেন্ডেন্ট ভেরিয়েবল কি যেন টাইটেলে ফোকাসড হয়, মানে মানে আমি কার সাথে কার সম্পর্ক চাই, অ্যান্ড আমার স্টাডি সাবজেক্টস কারা, এমনকি টাইটেলের মধ্যে তোমার রিসার্চের যে মূল কথাবার্তা কি, ফিচার্স সেগুলো আসতে পারে, তোমার স্টাডির ডিজাইনটা কি ছিল আসতে পারে, তোমার সাবজেক্টটা কি ছিল আসতে পারে, যেটা আমি অলরেডি বলেছি, এবং তুমি কোথায় কাজটি করেছো, কখন কাজটি করেছো, এগুলো আসতে পারে। আসো, মানে এই যে লোকাল এন্ড ইয়ার, কোথায় কাজ করেছো, কখন করেছো, সেগুলো তোমার টাইটেলে আসতে পারে। অ্যাসার্টিভ ডিক্লারেটিভ, এগুলো নিয়ে অত চিন্তা করার দরকার নেই। হ্যাঙ্গিং টাইটেল মানে সাব টাইটেল হয় অনেক সময়, যেমন এই যে দেখো, স্ট্রাকচার অফ পটাশিয়াম চ্যানেল, একটা কোলন দিলাম, মলিকুলার বেসিস অফ পটাশিয়াম সিনঅ্যাক্টিভিটি, এরকম যদি কোলন দিয়ে কথা বলো, তাহলে কোলনের পূর্বে যাহা বলিয়াছো তাহা হলো তোমার মেইন টাইটেল, আর কোলনের পরে যাহা বলবা তাহা হবে তোমার সাব টাইটেল। এগুলো কিন্তু সুন্দর সুন্দর টাইটেল, যেমন তোমাকে কতগুলো ভালো ভালো টাইটেলের এক্সাম্পল দিচ্ছি, রেমডিসিভিয়ার ট্রিটমেন্ট ইন কোভিড-19 কোলন হোপস অ্যান্ড ডেসপেয়ার, এত কি বলে মানে ক্যারিসমাটিক অ্যান্ড অ্যাট্রাকটিভ একটা টাইটেল, এবং এই আর্টিকেলটা পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ পড়েছে, তার মধ্যে আমি একজন। মানে গেল বছর এইটা আসছিল, রেমডিসিভিয়ার ট্রিটমেন্ট ইন কোভিড-19, আশা এবং হতাশ, দেখো কত সুন্দর একটা টাইটেল। তার মূল টাইটেল কিন্তু এতটুকু, রেমডিসিভিয়ার ট্রিটমেন্ট ইন কোভিড-19, কোলন দিয়ে যা লিখলো সেটা তার সাব টাইটেল। ম্যাটারনাল অ্যানথ্রোপোমেট্রি অ্যান্ড আইইউজিআর, মানে আইইউজিআর এর সাথে মায়ের অ্যানথ্রোপোমেট্রিক মেজারমেন্টকে সে অ্যাসোসিয়েট করতে যাচ্ছে, তার মানে তার এখানে এক্সপোজার ভেরিয়েবল বা ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল হলো ম্যাটারনাল অ্যানথ্রোপোমেট্রি, হতে পারে শর্ট স্ট্রেচার বা বিএমআই, নানান কিছু তার সাথে আইইউজিআর এর সম্পর্ক আছে কিনা। কোলন দিয়ে লিখলাম সাব টাইটেল, এ হসপিটাল বেসড স্টাডি। দেখো, অ্যাসোসিয়েশন অফ দি ওবেসিটি উইথ সিউপিডি, দেখো এখানে আমার কি বলে এক্সপোজার ভেরিয়েবলটা কি বলা হয়ে গেছে ওবেসিটি, আউটকাম ভেরিয়েবল কি সেটাও বলা হয়েছে সিউপিডি, তবে কারা আমার স্টাডি সাবজেক্ট এটা আমি বলি নি। তো ঠিক আছে, কোলন দিয়ে লিখলাম এ কোহর্ট স্টাডি, মানে একটা কোহর্ট স্টাডির মাধ্যমে তুমি এটা করেছো। তারপরে দেখো কোভিড-19 কোলন হোয়াট টু অ্যান্ড নট টু প্রেসক্রাইব, খুবই সুন্দর একটা টাইটেল, এগুলো টাইটেল চোখে পড়লে সবাই পড়ব। এইচআরসিটি অ্যাসেসমেন্ট অফ কোভিড-19 কোলন এ স্টাডি অন 51 পেশেন্ট, এটা একটা ডেসক্রিপটিভ টাইপ অফ স্টাডি, কোভিড-19 এর এইচআরসিটি অ্যাসেসমেন্ট, এগুলো সুন্দর সুন্দর টাইটেল। তারপরে এই যে আরো দেখো ভালো ভালো টাইটেল দেখালাম কয়েকটা, ম্যাটারনাল ফ্যাক্টরস এন্ড লো বার্থ ওয়েট অ্যান এক্সপিরিয়েন্স ইন রুরাল উইমেন, তুমি কোথায় কাজটি করেছো সেটা বলে দিলে, তোমার ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল কি ম্যাটারনাল ফ্যাক্টর, ডিপেন্ডেন্ট ভেরিয়েবল কি লো বার্থ ওয়েট, অ্যাসপিরিন প্রোফাইলেক্সিস অ্যান্ড প্রিভেনশন অফ প্রেগনেন্সি ইনডিউসড হাইপারটেনশন ইন হাই রিস্ক প্রেগন্যান্ট উইমেন, সুন্দর টাইটেল, ক্লিয়ার একদম, যে তুমি তোমার ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল হলো অ্যাসপিরিন প্রোফাইলেক্সিস, আউটকাম ভেরিয়েবল হলো প্রিভেনশন অফ প্রেগনেন্সি ইনডিউসড হাইপারটেনশন, স্টাডি সাবজেক্টস করা হাই রিস্ক প্রেগন্যান্ট উইমেন, তিনটা কথাই প্রকাশ করে, যে টাইটেলে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, স্টাডি সাবজেক্ট সবই থাকে, এটা একটা কমপ্লিট টাইটেল।
Rule of laparoscopy in vaginal hysterectomy. Four key prolapsed uterus. Insulin resistance and risk of death in diabetic patient treated by insulin. এখানে তোমার এক্সপোজার ভেরিয়েবল হলো ইনসুলিন রেজিস্ট্যান্স, আউটকাম ভেরিয়েবল হলো রিস্ক অফ ডেথ, স্টাডি সাবজেক্টস হলো ডায়াবেটিক ট্রিটেড বাই ইনসুলিন। যারা ইনসুলিন ট্রিটেড ডায়াবেটিক পেশেন্ট তাদের উপর গবেষণা করে আমি দেখতে চাই যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে গেছে তাদের রিস্ক অফ ডেথটা কতটা। সর্বশেষ টাইটেল আমি পড়েছিলাম কিছুদিন আগে, এটা একটা আর্টিকেল টাইটেল ছিল এটা, COVID-19 কোলন টেলস অফ ভ্যালর, সাহসিকতা অ্যান্ড ডেডিকেশন অফ ডক্টরস। ফ্যান্টাস্টিক একটা টাইটেল ছিল, খুব একটা ভালো আর্টিকেল ছিল। ডাক্তাররা এই COVID-19 কি না করেছে, কি না রিস্ক নিয়ে, নিজের জীবন রিস্ক নিয়ে কত না করেছে। ওই আর্টিকেলটা পড়লে তোমরা দেখতে পারো, আর্টিকেলটা খোঁজ করে পড়ো, গুগল স্কলারে সার্চ দিলে পেয়ে যাবো। COVID-19 কোলন টেলস অফ ভ্যালোর অ্যান্ড ডেডিকেশন অফ দি ডক্টরস। কিছু বাজে টাইটেলের উদাহরণ দিই, ব্যাড টাইটেল, কম্পারিজন অফ দি ভিটামিন ডি বিটুইন সিএলডি পেশেন্টস অ্যান্ড পারসনস উইদাউট লিভার ডিজিজ, থার্ড ক্লাস একটা টাইটেল। এটা একটা থিসিসের টাইটেল, পরে এটা পরীক্ষার টেবিল আমি ঠিক করে দিয়েছিলাম। আমি এখানে বুঝতে পারলাম না কে তোমার স্টাডি সাবজেক্ট, কোন গ্রুপটা নিয়ে তুমি ইন্টারেস্টেড, কোনটা তোমার এক্সপোজার, কোনটা তোমার আউটকাম, কিচ্ছু বুঝলাম। কম্পারিজন অফ দি ভিটামিন ডি বিটুইন সিএলডি পেশেন্টস এন্ড পারসন উইদাউট লিভার ডিজিজ, আসলে টাইটেলটা ছিল, তার হাইপোথিসিসটা ছিল এরকম যে মানে হাইপোভিটামিনোসিস ডি ইজ অ্যাসোসিয়েটেড উইথ সিএলডি, মানে সিএলডি পেশেন্টের ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হয় কিনা এইটা সে জানতে চায়। তাহলে এইভাবে বলার কোনো মানে আছে? তাকে বলতে হয়তো যে সিরাম ভিটামিন ডি স্ট্যাটাস ইন সিএলডি পেশেন্ট, তার হাইপো, তার রিসার্চ কোশ্চেন হয়তো যে হোয়াট ইজ দ্য স্ট্যাটাস অফ ভিটামিন ডি ইন সিএলডি পেশেন্ট, তার হাইপোথিসিস হয়তো যে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হ্যাপেন্স টু অকার ইন সিএলডি পেশেন্ট। তাহলে তো তাকে কি করতে হবে, একটা যার সিএলডি নাই তাদের সাথে কম্পেয়ার করতে হবে, এই তো। কিন্তু এটা থেকে বোঝা যায়, বোঝা যায় না। কম্পারিজন অফ দি প্রি অ্যান্ড পোস্ট প্রসিডিউরাল অ্যাসপিরিন ফর প্রিভেনশন অফ থ্রম্বোসিস আফটার প্রাইমারি পিসিআই এ আর সিটি, এটাও কিন্তু বোঝা গেল। কম্পারিজন অফ দি প্রি অ্যান্ড পোস্ট প্রসিডিউরাল অ্যাসপিরিন ফর প্রিভেনশন অফ থ্রম্বোসিস হইল না। কম্পারিজন অফ দি ইফিকেসি বিটুইন ড্রাগ এ অ্যান্ড ড্রাগ বি, থার্ড ক্লাস একটা টাইটেল। কোনটা তোমার কম্পারিজন ড্রাগ, কোনটা তোমার ইন্টারেস্টেড ড্রাগ, কিছুই বুঝলাম না। কম্পারিজন অফ দি COVID-19 মর্টালিটি বিটুইন মেল অ্যান্ড ফিমেল, এটাও কিন্তু তোমার রিসার্চ ওরিয়েন্টেড টাইটেল হলো না। কেন তুমি কম্পারিজনটা করতে যাবা? নিশ্চয়ই তোমার মনের মধ্যে কোনো একটা প্রশ্ন জাগছে, নিশ্চয়ই তোমার অবজারভেশন থেকে তুমি দেখতে পাচ্ছ যে খালি দেহে COVID-19 পুরুষরাই মারা যায়, মহিলারা তো মারা যায় না। এই দৃশ্য দেখতে দেখতে তোমার মাথায় একটা প্রশ্ন হয়তো আসছে যে ডাজ মেলস আর ওয়ার্স্ট ভিকটিম অফ COVID-19। তাহলে এটার উপর যদি কাজ করতে চাও তাহলে টাইটেলটা কেমন করে দিবা? দিবা যে জেন্ডার অ্যান্ড ইটস অ্যাসোসিয়েশন উইথ COVID-19 মর্টালিটি। রিসার্চ কোশ্চেন হবে ডাজ মেলস আর ওয়ার্স্ট ভিকটিম অফ COVID-19, হাইপোথিসিস হবে মেলস আর ওয়ার্স্ট ভিকটিম অফ COVID-19, অথবা মেলস শোজ মোর মর্টালিটি ইন COVID-19। তাহলে মেল পারসন, কোভিড, মর্টালিটি, এই তিনটা নিয়ে তোমার ইন্টারেস্ট, এটাকে এস্টাবলিশ করার জন্য তুমি ফিমেলকে কম্পারিজন গ্রুপ হিসেবে নিবা। কিন্তু এইভাবে টাইটেল লিখলে আমি তো বুঝতেছি না তোমার ইন্টারেস্টেড গ্রুপ কোনটা, কম্পারিজন গ্রুপ কোনটা। কাজে এইগুলো খেয়াল রাখবে। তুমি টাইটেলে কি অ্যাভয়েড করব, ফল্টি সিনট্যাক্স যেন না হয়, ওয়ার্ডের অর্ডার, কোন ওয়ার্ড আগে কোন ওয়ার্ড পরে, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এই ওয়ার্ডের সিকোয়েন্স যদি মেনটেন করতে না পারো তাহলে কিন্তু তোমার মিনিং একদম চেঞ্জ হয়ে যায়।
যেমন একটা খুব ফানি এক্সাম্পল দিলাম তোমার সামনে, অনলি আলি লাভ মলি, অনলি আলি লাভ মলি, এখানে কিন্তু মলির ক্যারেক্টার ফুলের মতো পবিত্র, এটা বোঝা গেল যে মলিকে আর কেউ ভালোবাসে না শুধুমাত্র আলি, অনলি আলি লাভ মলি। আর যে এইভাবে লিখি আলি লাভ অনলি মলি, আলি শুধুমাত্র মলিকে ভালোবাসে, এখানে কিন্তু মলির চরিত্র প্রকাশ পায় না, এখানে আলির ফুলের মতো চরিত্র প্রকাশ পেয়েছে। আলি লাভ অনলি মলি, আলি কেবল মলিকেই ভালোবাসে, মলি হয়তো আরো দশজনরে ভালোবাসে। দেখো তোমার ওয়ার্ডের অর্ডার চেঞ্জ করাতে কিরকম একটা অর্থের গোলমাল হয়ে গেল, এটা খেয়াল রাখতে হবে। কোন প্রকার কেমিক্যাল ফর্মুলা টাইটেলে ইউজ করবো না, মিথাইল অ্যালকোহল সালফিউরিক অ্যাসিড নো, অ্যাব্রিভিয়েশন কোন জার্গন টাইটেলে ইউজ করবো না, যদি না সেই জার্গনগুলো ইউনিভার্সালি অ্যাকসেপ্টেড হয়, যেমন এইচআইভি WSU DNA RNA, এগুলো এমন কিছু অ্যাব্রিভিয়েশন যেগুলো পৃথিবীর সকল মানুষের কাছে একই মিনিং হয়, এগুলো ইউজ করা যাবে, কিন্তু অন্যগুলো ইউজ করা যাবে না। যেমন আরসিটি তুমি ইউজ করা যাবে না, কারণ আরসিটির মিনিং একজনের কাছে এক এক রকম হয়। তোমার কাছে হবে আরসিটি, অ্যাজ এ রিসার্চারের কাছে আরসিটি হবে র্যান্ডোমাইজড কন্ট্রোল ট্রায়াল, আমি একজন বায়োকেমিস্ট্রির লোক আমার কাছে আরসিটি হবে রিভার্স কোলেস্টেরল ট্রান্সপোর্ট, একজন ডেন্টিস্টের কাছে আরসিটি হবে রুট ক্যানেল ট্রিটমেন্ট, একজন অনকোলজিস্টের কাছে আরসিটি হবে রেডিওথেরাপি অ্যান্ড কেমোথেরাপি। দেখো এক আরসিটির কত মিনিং, তুমি এগুলো কেন ইউজ করবা, করা উচিত না। ওপেনিং ওয়ার্ড ইন দ্য টাইটেল অ্যাজ এন দি, এগুলো দিয়া টাইটেল স্টার্ট করবো না, দি দিয়ে করবো না, এ দিয়ে করবো না, এন দিয়ে করবো না, এগুলো হলো কতগুলো নর্মস, করলে যে তোমার থিসিস রিজেক্ট হয়ে যাবে এমন না। আনকমন শব্দ ব্যবহার করবো না, পিউপিল নো, স্টুডেন্ট বলবো। ওয়েস্ট ওয়ার্ড কখনো টাইটেলে ব্যবহার করতে হয় না, যেমন স্টাডি অন অবজারভেশন অন, এগুলো কিন্তু মানে অযথা শব্দ ব্যবহার করতেছে, অপচয়কারী শব্দ, এগুলো দরকার নাই, দরকার নাই এই সেন্সে যে তুমি একটা রিসার্চ করছো তার অর্থ হলো স্টাডিজ অন, তার অর্থই হলো ইউ আর অবজার্ভিং অন বিকজ ইউ আর ডুইং এ রিসার্চ, এটা আবার বলার দরকার নেই। কোনো ড্রামাটিক বা জার্নালিস্টিক টাইটেল ব্যবহার করবো না কখনো, এরকম না যে গানশট থেরাপি ফর আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া, বলবো যে কিছু একটা ড্রাগের নাম বললা, দিস ড্রাগ অ্যাজ এ গানশট থেরাপি ফর আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া, নো, এটা না। সিনেমাটিক টাইটেল এগুলো, এগুলো তো সিনেমাটিক টাইটেল, সিনেমার জগতে এগুলো হয়, ক্যারিশমাটিক কথাবার্তা, আসলে এটা টাইটেল হবে এরকম সিঙ্গেল ডোজ ইন্ট্রাভেনাস আয়রন থেরাপি ইন আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া, কাজে এগুলো একটু খেয়াল রাখবা। আর আমব্রেলা টাইপ অফ টাইটেল ইউজ করবো না, আমব্রেলা মানে এমন একটা টাইটেল দিলা যেটার মিনিং বহু কিছু হতে পারে, তুমি যে কোনটা করলা আমি বুঝতে পারলাম না, যেন স্টাডি অন করোনারি আর্টারি অক্লুশন, এটা কোনো টাইটেলই হয়েছে, করোনারি আর্টারি অক্লুশনের উপরে হাজারটা স্টাডি হতে পারে, তুমি কুমি কোনটা করছো, স্টাডি অন COVID-19, এটা কোনো টাইটেলই না, স্টাডি অন গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া, এগুলো কোনো টাইটেলই না। একটা কুইজ দিলাম তোমার সামনে, তিনটা টাইটেল তোমার সামনে হাজির করলাম, অ্যাকশন অফ অ্যান্টিবায়োটিক অন ভাইরাস একটা টাইটেল, অ্যাকশন অফ অ্যাজিথ্রোমাইসিন অন করোনা ভাইরাস, ইনহিবিশন অফ দি গ্রোথ অফ করোনা ভাইরাস বাই রেমডেসিভিয়ার, বলো এই তিনটার মধ্যে কোনটা সবচেয়ে ভালো টাইটেল, ইফেক্টিভ একদম স্পেসিফিক, তিনটার মধ্যে কোনটা? তিন নম্বরটা একদম স্পেসিফিক, পরিষ্কার বোঝা যাচ্ছে তুমি কি করতে চাচ্ছ, ক্লিয়ার একদম, এইরকম ভাবে টাইটেল ঠিক করবো, ঠিক আছে? এখানে একটা এক্সাম্পল যেটা আমি অলরেডি বলে ফেলেছি এক্সাম্পল, এই তো মোটামুটি প্রথম পর্বটা শেষ করলাম, কারো কোনো প্রশ্ন থাকলে বলো, আমি পরের পর্বে যাব, যদি কারোর কোনো কোশ্চেন থাকে বলো। স্যার আমার সমস্যাটা হচ্ছে যে এরকম আমি অনেক থিওরিটিক্যাল ক্লাস করি, অনেক থিওরিটিক্যাল নলেজ জানি, আবার মানে অনেক ট্রাই করি
যে কিছু একটা করার, কিন্তু আমি ফাইনাল একটা ডিসিশনে পৌঁছাইতে পারিনি যে আসলে আমি মানে আমি একটা কয়েকদিন আগে ঠিক করছিলাম আমি একটা সিস্টেমেটিক রিভিউ করব, তারপর আমি অনেক স্টাডি স্টাডি করলাম, কয়েকদিন পর ওটা বাদ দিয়ে দিছি। মানে এইটা স্যার আমার কোশ্চেন যে আমি আসলে কিভাবে একটা মানে স্থির হয়ে একটা ফাইনাল ইয়েতে যাইতে পারবো স্যার। তুমি তুমি কি বলে মেডিটেশন করো, মেডিটেশন করো, মেডিটেশন করলে তুমি মানে অস্থিরতা থেকে স্থিরতায় চলে আসবে। মানে তোমার প্রবলেম হলো তুমি প্ল্যান করো কিন্তু এক্সিকিউট করতে পারছো না, পারবা পারবা পারবা, হতাশ হওয়ার কিছু না, যে প্ল্যান করতে পারে সে এক্সিকিউট করতে পারবে, কোনো সমস্যা নাই। তুমি খালি একটু ধীর স্থির ভাবে আগাও, যেভাবে বলছি